Hi everyone, this is Along Diary. Welcome back to my channel. Hope Korea say so manu phal dai na. So olop tin moi bimar thagar ni video khan na bonai na ina time hoi jaise aro moila face ke olop changes dikhi dai go amne olop face gao kumjor hina se. So aji to kina wele bi bona hoina rati re it in the midnight এতিয়া কিমান টাইম হৈছে 1:30 হৈছে মিডনাইটে মই এইটো ভিডিঅ'টো বনাইছে কি লইলে কালিৰ পৰা মই কাম দে জয়েন কৰোলে আছে তুদি যাওলে আছে সো ইটো আনি ইমান তো প্ৰা মেহনত কৰি না এইটো ভিডিঅ' বনালো ওয়েস্ট না কৰি দিবি প্লিজ প্ৰা শেয়াৰ কৰি দিবি সাথে আনগে এনিয়া এইটো লা ইম্পৰ্টেন্ট তো মহন অলপ ডিসকাস কৰিম এইটো লা ইম্পৰ্টেন্ট তো কি আছে কি লা খবৰ দিউলে আছে সো মই একটা ফোন ৰিপেয়াৰিং আৰু স্ক্রিন কি ইলেকট্রনিক লাগা মহান রিপেয়ারিং লা কথা কব সো ইটো লা লোকেশনস তো হইলে উখা পুষ্টি দি আছে আৰু কন্টাক্ট নাম্বার ডিটেইলস নাম খান সব ডিটেইল ডেসক্রিপশন দে শেয়ার কৰি দিব আৰু স্ক্রিন দে শেয়ার কৰি না আছে সো এভরিওয়্যার আজিকালি মহান ফোন খান বনাই স্ক্রিন খান চেঞ্জ কৰি টেম্পল ক্লাস খান চেঞ্জ কৰি আৰু ফোন ডিসপ্লে খান চেঞ্জ কৰি সফটওয়্যার খান মাৰি সব জায়গা দে বনাই আছে হইলে বি মই ইটো লা এডভান্টেজ একটা কথা কব মন ডাউন দে ইডিয়া 500 দিও নহলে দিমাউতে 500 দিনা বনাব সেম ফোন তো ইতুলা এডভান্টেজ কি আছে হইলে উখালা মানুখান মুপুংলা মানুখান ইয়াকসুলা মানুখান সব মানুখানকে ইটু পটি আছে ইতুলা এডভান্টেজ কি আছে হইলে আপনি মন ডাউন দে 500 দিনা বনালো উখা দেবি 500 দিনা বনাওলে আছে ইটো কানি আপনি লাগা ফেয়ার তো আজওয়ালা ফেয়ার আৰু আপনি তাতে চাইলে বি মহান ভাত খান খাওলে আছে ইটো খান তো সব সেভ করি না উখা পুষ্টি দিয়ে আইনা ব্যাটল ব্রা আইনা বনাইনা ব্যাটল ব্রা পুরাই যাইছে বলে আপনি লা পকেট মানি তো সেভ হই যাব না ফার্স্ট এই জানাই দিয়েছি সো মইলা ডিটেইলস কন্টাক্ট কে চাইনা আপনি গান তাতে কল করবি কি ফোন রিপেয়ারিং খান করুলে আসলে ডিমাপুর লা কইমা লা সিটি লা আৰু ডিস্ট্রিক্ট লাগা প্রাইস সেম প্রাইস হইলে উখা দেবী বলে পুষ্টি দেবী নাম বনাই আছে রে মানে সব মানুহে এইটো জানাই দি আছে আৰু ফুল ডিটেইলস চাব গলে ফুল ডিটেইলস জানিব গলে ইটো লা ভিডিও কে দিয়া কন্টাক্ট নাম্বার কে কল কৰিছিলে আপনি কে এ টু জেড ফুল ডিটেইলস পাই যাব ইটো গানি গাইস দিলে না हो आगे दे আপনি হন লাভ করে কিমান ফোন বিয়া হইনা আছে তাতে উখা পুষ্টি দে কন্টাক্ট কইনা জামা কৰি দিবি আপনি কারণে এডভান্টেজ ভাল এটা হবো হইনা ফার্স্ট এইটো জানা দি আছে এন্ড থ্যাংক ইউ সো মাচ গাইস ফর সাপোর্টিং মি অলওয়েজ এন্ড ভিজিটিং মাই চ্যানেল মই কে বিলিভ কইনা চ্যানেল কে সদায় মই কে সাপোর্ট কৰি থাকি আৰু মই কে বিলিভ কৰানি আপনি হন মই লা চ্যানেল কে সাপোর্ট কৰি আছে থ্যাংক ইউ সো মাচ আপনি লা সাপোর্ট ডাঙৰ দিয়ানি মই আজি তাক ভিডিও বনাওলে ইন্টারেস্ট হইনা আৰু আজি তাক ক্যামেরা ওচরে মইলা স্মাইলিং ফেস তো দিখে আছে না সব কে তো জানাই দি আছে এন্ড থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও till the end and stay safe and stay tuned for next video bye bye